সত্যিই কি ম্যাগি নুডলসের উপরে মার্কার দিয়ে লিখলি সেটি চাইনা লেখায় পরিণত হবে? কিন্তু এই ছেলেটির এই ভিডিওটির উপরে একদমই বিশ্বাস হয় না। আর এই ভিডিওটি রিয়েল নাকি ফেক সেটা জানার জন্য বাজার থেকে একটি ম্যাগি নুডলস নিয়ে আসে এবং সেটার উপরে মার্কার দিয়ে কালি করতে থাকে। এরপর একটি সাদা কাগজ নিয়ে আসে এবং সেই কাগজটির উপরে ম্যাগিটিকে আস্তে আস্তে প্রেস করতে থাকে। এরপর সাদা কাগজটির উপরে ম্যাগিটি দিয়ে আসলেই কি চাইনিজ লেখাটি হয়েছিল কিনা সেটি দেখার আগে আপনার সামনে দুধ এবং মদ রাখা হলে আপনি কোনটি পান করবেন? দুধ পান করলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে লাইক সাবস্ক্রাইব শুধু তারাই করবে যারা দুধ পছন্দ করেছে। মদ করে অবশ্যই এই ভিডিও থেকে দূরে থাকবে। বন্ধুরা, এটি তো আজব হয়ে গেল, চাইনিজ লেখার জায়গায় মোনালিসাকে প্রিন্ট করে দিয়েছে।